জোর শব্দের মধ্যে থাকা, হেডফোনে জোরে শুনতে থাকার কারণে কানে কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে? দেখুন, লাউড সাউন্ড এক্সপোজার জিনিসটা ঠিক না, কারণ একটা বিশেষ কন্ডিশন আছে যেটাকে বলে নয়েজ ইনডিউস হিয়ারিং লস, যেটা অতিরিক্ত লাউড সাউন্ড বা নয়েজের মধ্যে থাকার ফলে যে হিয়ারিং লসটা হয়। এবং এই জিনিসটা রেকগনিশনটা একটা অন্যতম কারণ যার জন্য আজকের দিনে শব্দবাজি কিন্তু প্র্যাকটিক্যালি বন্ধ করে দেওয়া হয়েছে। হ্যাঁ, কারণ আমিও পলিউশন, এরকম সাউন্ড পলিউশন বোর্ডের মেম্বার থেকেছি, এবং সেখান থেকে এই ধরনের মেজার নেওয়া হয়েছে যে শব্দবাজিতে এক্সপোজার যেন না হয়। এখন লাউড সাউন্ড এক্সপোজারের মূলত দু ধরনের প্রবলেম দেখা যায়। একটা হচ্ছে একটা সাডেন, হয়তো প্রচন্ড জোরে একটা আওয়াজ কানের সামনে হয়েছে, সেটার ফলে কোনো পর্দায় হাড়ে ড্যামেজ হতে পারে, যেটা ইউজুয়ালি কানের সামনে হয়তো বাজি ফাটিয়ে দিয়েছে বা ব্লাস্ট ইনজুরি হয়েছে, এইরকম প্রবলেমে দেখি। আবার অনেক সময় দেখা যায় যে উইকেন্ডে সে হয়তো নাইট ক্লাবে গেছে, ডিজে প্রচন্ড লাউড সাউন্ড, বা কোনো ফাংশনে গেছে, এরকম এক্সপোজার হয়েছে, তখন একটা ট্রানজিয়েন্ট হিয়ারিং লস হতে পারে, যেটা লাকিলি কিছু সময় পর অনেক ক্ষেত্রে রিকভার করে যায়। আবার আরেকটা গ্রুপ অফ পেশেন্ট আছে যাদেরকে ক্রনিক্যালি একটা লাউড সাউন্ডের মধ্যে থাকতে হয়, যেরকম ধরুন কিছু কিছু ফ্যাক্টরি ওয়ার্কার, যেরকম মিল ওয়ার্কার, এদের দেখবেন অনেক সময় ফ্যাক্টরির মধ্যে ক্রমাগত একটা সাউন্ড হয়ে চলেছে, এবং সেই সাউন্ড এক্সপোজারের মধ্যে তাদেরকে হয়তো সারা সপ্তাহে হয়তো, মানে সপ্তাহে 5 দিন আমরা বলি, দ্য এক্সপোজার শুড নট বি মোর দ্যান 8 hours ফর 5 consecutive days, নাহলে কিন্তু এটা পার্মানেন্ট লস কিন্তু এর থেকে হতে পারে যদি ক্রনিক সাউন্ড এক্সপোজার এরকম হয়। এবং এনাদের ক্ষেত্রে সাউন্ড এক্সপোজারের থেকে প্রিকশন নেওয়াটা খুব দরকার, ইয়ার প্লাগ ইউজ করা দরকার। নয়েজ ইনডিউস হিয়ারিং লস সাধারণত 4 কিলোহার্টজ ওই ফ্রিকোয়েন্সিতে লসটা সব থেকে বেশি হয়। তো দীর্ঘমেয়াদী লাউড সাউন্ড এক্সপোজার ডেফিনেটলি ক্ষতি করে, এবং তার থেকে কিছুটা পার্মানেন্ট হিয়ারিং লস হতে পারে। শর্ট টার্ম লাউড সাউন্ড এক্সপোজার থেকে দু ধরনের সমস্যা হতে পারে। যদি খুব পালস সাউন্ড এক্সপোজার হয় সাডেন, সেক্ষেত্রে পর্দা বা কানের ভেতরে হাড়ের ক্ষতি হতে পারে, নার্ভের ক্ষতি হতে পারে। এবং যদি একটা শর্ট ডিউরেশন অফ প্রলং লাউড সাউন্ড এক্সপোজার হয়, তখন একটা টেম্পোরারি হিয়ারিং লস বা টেম্পোরারি ডেফনেস যেটা আমরা বলি, সেটা ডেভেলপ করতে পারে। সুতরাং কোনো কিছুই অপরিমিত শরীরের জন্য ভালো না, সবকিছুর একটা ব্যালেন্স থাকে, সেইটা মেনটেন করাটা খুব জরুরি।